বন্ধুরা, আমি মিনাকে কোনোদিন কিছুই দিইনি, কিন্তু আজ আমি মিনার জন্য একটা মাথার কাঁটা বানিয়ে দেব, যেটা দেখে মিনা অনেক খুশি হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আমার মা একদিন বলেছিল, যদি তুই এরকমই তোর প্রিয় মানুষের জন্য সবকিছু বানিয়ে দিস, তাহলে সবাই তোর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে। কিন্তু বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইবই করো না। প্লিজ বন্ধুরা, তোমরা এই ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। আরে বাহ, এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে মিনার মাথার কাঁটা একদম তৈরি হয়ে গেছে।